Hi everyone, welcome to the competitive classes. In this video we will discuss about statistics. Okay, so jaha ko ame porisankhyan ko, so obviously both OPSC secretariat ASO and OSSC CGL student man ko pai helpful rahi. Okay, so aaj je mane bhabuchanti ei chapter ko skip kari debi exam pai, to apan mane most nishchito bhabore dekhantu ei video. Okay, so ebe jane kon discussion kari to kichhi hoche rahibo je hoye hoche best concept ro. Okay, so basic ro advanced level ke discussion kar daba, tapore jodi dekhiba kichhi kichhi previous je apan ko 2 year ro question sito tapore linkage kar diya jibo. Okay, ebong aaj je dekhiba je exact exam pattern ko kichhi kichhi emiti je hoye hoye dekhi parthe sinne ei je to exact kichhi emiti je gura hoye to apan mane exam ro directly je kichhi question dekhiba apan kori jibo. Okay, so ini juga kita logical question yang rupanya kita boleh kita deskripsikan tentang frequency curve for the distribution of Fauci income in a region. Jadi positively skewed from any figure. So dikatakan itu dikatakan itu tomorrow itu mean greater than mode greater than median, timba option B itu mode greater than median, timba greater than median. Itu semua question kami akan terus berikan kita boleh diskusikan terus ya. Oke. So kichhi logical question aithi jemti the definition of mode kete bel seta hoche tumor defaulti tai ba fail if maximum frequency is repeated, the maximum frequency is not repeated, maximum frequency occurs in middle. So ei bhaliya kichhi kichhi logical question rahibo au jeo barambar ata frequency distribution, so ei sabu jinsa ta apan manku ethi kahi deichi. Okay, ei jeo eta bi question rahichi which one of the following measures is determined only after the construction of correlating frequency distribution. So ini boleh question rohibo. Oke, so asal kurusnya itu, anu itu discussion koriwa. So jahalnya roh group data jahalnya main-main konsep itu aja, atau lebih kiki MCQ directly rohibo. Jadi boleh kayak itu harian sama question juga rohibo. Oke, so jadi dekhi itu boleh previous year aja nih question aja dekhi bar. Ini boleh question apa on terasi kita. Ada harian sama aja, fast aja n natural number below aja. Quartile yang range bojo, agent of form, ঠিক না? So, এই ওরা কিছু রয়েছে না distribution, so base level, যে level যাকে যায়, so সেই level যাতে আমি যেটা দরকার নয় অধিক যে কিছু stage bit type রয়েছে, বহুত জিনিস আছে, তো তা বলে আমি সেই base রে সেই ঢাঁচারে যেটি level যাই দরকার হবো, তো ইয়ে হচ্ছে 19 রো, ইয়ে হচ্ছে 15 রো কোশ্চেন দেখো, তো central tendency কথা কোয়া যে এই জিনিসটা constant deviation, mean, median, simple simple, CF যেমন বলছো, তো ইয়ে কোন বা তোমার মিন অফ হচ্ছে ডিস্ট্রিবিউশন সিম্পল সিম্পল জিনিস এই যে সূত্রটা তাহাকে রিপ্রেজেন্ট করছে, তো এই রেঞ্জটা চার পাঁচটা কোশ্চেন রয়েছে আর কিছু নেই. ওকে, তো উইথাউট ওয়েস্টিং টাইম লেটস স্টার্ট. তো যেগুলা কইলে ইয়ে তাকে কোন কই দে যো পরে সংখ্যা নাই ক্লিয়ার তো স্ট্যাটিস্টিক দেবে. So it is just the bottom form mean to the form of the mean is simple lead for it is the average number found by adding all data points. Simply again to the average. So if you see critical line, there are the one that you will be standing with the amount of the data. It is for the mean. Okay, so mean of one, 4, 1, 7. Is your case. So A ওরে জিনিসটা রইবো, তো এখানে আপনারা কো কই পড়বে না সিম্পলি হচ্ছে 4 প্লাস 1 প্লাস 7 বাই হচ্ছে কো করে না 3 করে দিয়ে ঠিক না, তো হচ্ছে 12 7 হ্যাঁ 12 12 বাই হচ্ছে 3 এ এ আপনারা কত হই দিব না 4 হই দিব, তো এ দেখি যে রইবে মিন আছে গেল, তো এই এই জিনিস হচ্ছে এই টাইপ হচ্ছে কোশ্চেন রইব, তো এই জিনিসটা কেমতি হলো তো তাকে যে আমি কইবা, তো সিম্পল ভাষায় যদি ডেফিনেশন কো হচ্ছে হ্যাঁ ডেফিনেশন যদি এইটি যদি আপনারা দেখবে ডাইরেক্টলি এটি সেই কথা কোনো হচ্ছে গোটে যাহা বি আপনার যে মেন যে মেন কই যে কম বুঝিব না মেন হচ্ছে তোমার যে কোয়া যায় মধ্য মান ঠিক না, তো মধ্য মান যেটা মানে গোটে সাংখ্যিক তথ্যাবলীর অন্তর্গত সমস্ত এই যে কোয়া যায় এটা কোন লব্ধ যে লব্ধাঙ্ক অংশ পুরো হারাহারি মাপটাকে বলছে তথ্যাবলীর মধ্য মান কোয়া, তো এই সেই কথা এডিং অল পয়েন্ট অফ ডাটা. ओके, तो क्रिटिकल सूत्र को जब हम सीधे मान का समय समय कॉल नंबर तो ताकि हम को ही दो जी एस डी डी प्रॉब्लम हो. ओके, तो से सब लिखा है कि ये चीज सब दिया है कि माने दैट इज स्टेट पॉइंट ताको को पढ़ लेते जो समय समय का सिग्मा ऑफ एक्स
যাহার ডাটা পয়েন্ট রয়েছে না টেন, ওকে তো দেখে যে রুটি মেন এইগুলা 17, তো তাকে এতে যে মাইন্ডটা যদি রহুছি বল কথা ন রহুছি কিছু অসুবিধা নাই, তো এইগুলা আই হোপ এই হচ্ছে ক্লিয়ার হলো। যদি যে নেক্সট যদি আমি দেখিবা সেইগুলা আগ তাকে মানে জিনিসটা কহিবে তারপরে জানিব ডেফিনেশন, ওকে তো এটুকু জানিয়ে দিলে প্রথম দিন হালকা কয়ে হবে। তবে আমি যদি দেখবা মিডিয়ান যা কৌছ তো ইয়ে হচ্ছে কম, ইয়ে হচ্ছে যদি দেখিব ইয়ে হচ্ছে মধ্যমটা, মধ্যম কম সিম্পলি লেখা হয়েছে দেখো দ্য মিডিল নম্বর, ঠিক না মিডিল নম্বর কেতে বেড়ে না সংখ্যা যাহা বি দিয়া হয়েছিল তাকে আগে সজাইকি না লিখতে হবে, তো অর্ডারিং অল দি ডাটা পয়েন্ট যাহা বি ডাটা পয়েন্ট দিয়া হয়েছিল তো তাকে সজাইকি না লিখলা পরে তারপরে হচ্ছে পিকিং আউট তা উঠেইব কেউ জায়গায় না মধ্য পয়েন্টে যে যে রয়েছে, ওকে তো এই কথা কুহা হচ্ছে মানে সিম্পল বর্ডর মানে স্থান কিংবা স্থানর বড় ক্রমরে যে সজা যাই যাহা বি তোমার ডাটা পয়েন্ট গুড়া যে লঘুধাঙ্ক কৌছে ওড়িয়া তো ডাটা পয়েন্ট গুড়াক রখি সারা পরে যাহা বি মিডিল জায়গায় যে রহব তাকে পিক আপ কলে সে হব আপনার কম না সিম্পল সে আসিযোগ হচ্ছে মধ্যম, তো ইয়ে হচ্ছে কম সে মধ্যম গলে ইয়ে হচ্ছে মধ্যম ঠিক আছে, তো আই হোপ ইয়ে হচ্ছে রইলা। যদি মু কইবি গুটে সাপোজ এক্সাম্পল কইলি যদি যে দ্য মিডিয়াম এই লিখি দিই মিডিয়ান মিডিয়ান অফ সেই সিম্পল ফর 1 7 ফর 1 7 ওকে, তো এই কেতো তো এখানে আমি এই ক্ষেত্রে আমি কম করে আমি বলি সজাইব তাকে সজাইব মানে সজাইব ফার্স্ট কোন হবো 1 আসিযোগ তারপরে কোন আসিযোগ 4 আসিযোগ দেন 7 আসিযোগ, তো মিডিলে কে রইলা ফর রইলা ঠিক না, তো ফর যেহেতু মিডিল দিলে তো তাকে পিক আউট তো দেখে যে রয়েছে ইয়ে হচ্ছে মিডিয়াম, ওকে তো বেসিক বুঝে তারপর তাকে হাই লেভেল কু পৌঁছে দিই সেই কনসেপ্ট, ওকে তো ইয়ে হচ্ছে সিম্পল রইলা। তো যদি আমি দেখিবা সেইভাবে যাহা বি এমনি যদি আপনার যদি নম্বর নেই পারবে ধর যেমন কইলে 1 2 4 5 ওকে, তো বহুত ইম্পর্টেন্ট কথা যেতবে দেখো এই যেতবে ওড নম্বর ইভিন নম্বর থেকে এন বাই টু কর দেওয়া হচ্ছে এন টু প্লস 1 কর দেওয়া হচ্ছে কিছু দরকার নেই, সিম্পলি দেখো আগে যদি ওড নম্বর থাকবে ইয়ে হচ্ছে দেখো এটি হচ্ছে কম হলে তিনটা থাকে ঠিক আছে, ওড নম্বর তো আরামে মধ্যে হচ্ছে 2 সাইড কু রয়েছে ডিস্ট্রিবিউশন, যেতবে এটি 4টা সংখ্যা কইবে 1 2 3 4 তো মিডিল তো 2 জন আসবে না, তো এই ক্ষেত্রে কিছু করি মানে সিম্পল হচ্ছে 2 প্লাস যাহা রইলা মধ্যে তাকে হচ্ছে যোগ করিকি বাই 2 করতে, ওকে তো ইয়ে হচ্ছে তো হয়ে না 6 বাই 2 যোগ করে ইয়েটা 3 আসিযোগ তো এইভাবে তো মিডিল পয়েন্ট রইলা না, তো সেইভাবে মুখে যে আগে কি কৌছে এই আসলে দেখি তাহলে 20 40 50 তো এমানক ক্ষেত্রে যদি কইব মিডিয়াম বা ইভিন নম্বর যেতে মিডিয়ানটা তুমি খুলি তো সেটা মিডিলে দুইটা সেটা কম হয়ে যাবে না 20 প্লাস 40 বাই 2 ঠিক আছে প্লাস 50 বাই 2 ইয়ে হচ্ছে আপনার আসিযোগ 30, তো দেখি ইয়ে হচ্ছে মিডিয়াম, তো আই হোপ ইয়ে হচ্ছে খালি ডেফিনেশন ক্লিয়ার করার পর এসব জিনিস কৌছি নহলে হচ্ছে কিছু না। দেন যদি দেখিবা আমার হচ্ছে ইম্পর্টেন্ট আর গোটে কথা হচ্ছে দেখিবা মোড মোড কইলে কম না গরিষ্ঠ পর্যন্ত আছে ওড়িয়া রেডিও মনে করি গরি অধিক থর আপনার আসিথিব, তো সিম্পল মানে কোনসি সাংখ্যিক তথ্যাবলীরে থাকা সর্বাধিক বারম্বারতা যে ঠিক না, তো বিশিষ্ট লব্ধাঙ্ক উক্ত তথ্যাবলীর গরিষ্ঠ দ্যাট ইজ ইয়োর মোড, ওকে তো সিম্পল ভাষায় যদি কইবা মানে যদি কইবি এটা সাপোজ দ্য মোড অফ ক্লিয়ার দ্য মোড অফ কাহার না সাপোজ দিয়ে 4 2 4 ক্লিয়ার 3 2 2 তো এর হচ্ছে মোডটা কেটে হবো ই, তো সিম্পল কইলে এটি হচ্ছে কেটে অধিক কে কেটে আসছে ইয়ে হচ্ছে দেখো 4 আসছে 2 থর আসছে 3 থরে আসছে ইয়ে দেখো 2 2 2 3 থর আছে, তো অবভিয়াসলি অ্যান্সার হয়ে যাবে 2 মানে অধিক থর হবে ক্লিয়ার হাইয়েস্ট নম্বর অফ টাইম, তো সিম্পল সেই কথা কয় সর্বাধিক বারম্বার এটা বিশিষ্ট যেটা তোমার হচ্ছে রয়েছে, ওকে তো বিকজ এটি তো কর 3 টাইম তো যদি মোর দেন এমনি নম্বর এনি অদার নম্বর যাহা দিয়ে রইলা ফর আদার হোক আদার আপনার 3 তো তা কথা রয়েছে অধিক টাইম ক্লিয়ার রয়েছে না 2 রয়েছে, তো দেখি যে রয়েছে মোর, ওকে তো ইয়ে হচ্ছে বেস্ট বেস্ট কনসেপ্টরে তাকে কইবে, তো আহুরি বি তাকে এক্সাম্পল দেখলে করিব তো সেটুকু আপনার বি করিপারিবে এতে প্রবলেম না, খালি সেই মিডিয়ান টিকে দেখিব যে ইভিন নম্বর অড নম্বর কেতবে কনফিউজিং
করলে করতেই পারে। ওকে, তো আউরি নিয়ে আমি ডিসকাশন করবো। আর র্যাঙ্ক র্যাঙ্ক কইলে হচ্ছে সিম্পল লার্জেস্ট নম্বর, এই যেমন এটি লেখা আছে র্যাঙ্ক। র্যাঙ্ক কইলে কোন সিম্পল হচ্ছে কোন কো দেয়া যাব, যেমন এটা আছে র্যাঙ্ক ইজ ডিফাইনড দ্য ডিফারেন্স বিটুইন তাহার না টু এক্সট্রিম অবজারভেশন অফ দ্য ডিস্ট্রিবিউশন। ওকে, তো সিম্পল ভাষার ম্যাক্সিমাম নম্বর আর হচ্ছে মিনিমাম যে অবজারভেশন নম্বর তো তাকে মাইনাস করে দেওয়া যাবে, ঠিক না? তো সাপোজ মু যদি এইটি গোটে এক্সাম্পল বলছি, এটি যদি এক্সাম্পল দেবি, সাপোজ মু কইবে 13, 18, 13, 14, 13, 15, 14, 21, 13, এই যে এই জিনিসটা রয়েছে। তো এটি যদি তুমি বলবি একটু রেঞ্জটা কাটো, ঠিক না, এর রেঞ্জটা কাটো, তো মতো করবো এটি যদি সিম্পল যদি লার্জেস্ট ভ্যালুটা কোথায় হবে, তো 13, 18, 13, 14, 13, 15, 16, 14, 21, 21 হয়ে গেলে লার্জেস্ট ভ্যালু হয়ে গেল। তো লার্জেস্ট ভ্যালুর ডিফারেন্স বিয়োগ করা যাব কেতে, তো দেখি যে রয়েছে স্মলেস্ট ভ্যালু, স্মলেস্ট ভ্যালু হচ্ছে কি 13 দেবো, আছে 13 হচ্ছে স্মলেস্ট ভ্যালু, 14 তারপরে 15 আছে 13, তো দেখি যে হবো 21 মাইনাস 13, তো ইকুয়াল টু কেতে আসে যাবে, সিম্পল আসে যাবো, তো 21 যেমন 13 আসে যাবে এইটা আসে যাবে, ঠিক না, এইটা আসে যাবে। তো দেখি দেখি যে হচ্ছে রেঞ্জ, তো রেঞ্জ কইলে কোন কিছু নয়, সিম্পল হচ্ছে ইয়ে হচ্ছে আমার যাহা যে মানে এই জিনিসটা রইবো, তো লার্জেস্ট ভ্যালুরও স্মলেস্ট ভ্যালুরও তাকে সিফট করা যাবে, এই কোশ্চেন নিয়ে পচারা হবে, অধিক সেটি কিছু নাই। ওকে, দেন যদি আর গোটে বহুত ইম্পর্টাণ্ট কথা কই দেবে, সেন্ট্রাল টেন্ডেন্সি কথা, সেন্ট্রাল টেন্ডেন্সি কইলে কোন, যদি আমি দেখতে পাই যেমন সেন্ট্রাল টেন্ডেন্সি যদি কৌচ ইয়ে কোন না, যদি ডিফাইন্ড হয়ে যায় ইয়ে কইলে কোন না, সেন্ট্রাল টেন্ডেন্সি কইলে যেমন কোয়া যায় সিম্পল ওড়িয়ারে আপনার যদি জানিয়েছিলে কেন্দ্রীয় প্রবণতা, যেমন ঠিক না, কেন্দ্রীয় প্রবণতা, কেন্দ্রীয় প্রবণতা। ওকে, তো দ্যাট ইজ ইয়ার হচ্ছে সেন্ট্রাল টেন্ডেন্সি। তো যেতেবেলে মতো গোটে কথা বলো, সিম্পল এটি যে এটি ডিফাইন্ড হয়, এটি কোন লেখা হয়েছে, এটি ডিফাইন্ড এজ দ্য স্ট্যাটিস্টিক্যাল মেজার দ্যাট আইডেন্টিফাই এ সিঙ্গেল ভ্যালু এজ রিপ্রেজেন্টেটিভ অফ এন্টায়ার ডিস্ট্রিবিউশন, ক্লিয়ার? তো এন্টায়ার ডিস্ট্রিবিউশন কো গোটে হচ্ছে সীমা সংখ্যারে বা গোটে নম্বরে হচ্ছে রিপ্রেজেন্ট করবে, কেমতি করছে দেখিবা। এন্ড সে গোটে বহুত ইম্পর্টাণ্ট কথা কৌছি, ইট এম টু প্রোভাইড একুরেট ডিস্ট্রিবিউশন অফ এন্টায়ার ডাটা, এন্টায়ার ডাটা গোটে কি ডাটা দিয়েছে, দেখো সাপোজ এটি হচ্ছে লিজা পূজা, তো কিছু সাবজেক্ট দিয়েছে 1, 2, 3, 4, 5, সোশ্যাল সায়েন্স, ম্যাথ, সায়েন্স, ইংলিশ, এমআইএল, যদি এটি আমি ভলসে মানে করিবা, তো ক্লিয়ারলি যদি আমি জিনিসটা দেখিবা কোন না, লিজা যে দেখি হচ্ছে তিনটা সাবজেক্ট হচ্ছে পূজা ঠারো মোর স্কোর করেছি, ঠিক না, দেখো দেখি পর কৌছি, এবং গোটে সাবজেক্ট হচ্ছে মানে বহুত ফেম আছে, ক্লিয়ার? আউ যদি বি দেখিব সেইভাবে পূজা যে পারফরমেন্স হচ্ছে সেমতি নয় যে তারপর মধ্যে দুইটা সাবজেক্ট ভাল পারফরমেন্স, তো ডিফিকল্ট হয়েছে যদি জানিবা আমি সাঙ্গে সঙ্গে যদি কই যে এটি হচ্ছে কে ভালো পারফরমেন্স করেছে এক্সামে, তো কনফিউজিং ক্রিয়েট করবে এই জিনিসটা কোন কাজ, তো এই জিনিসটাকে ক্লিয়ারিফাই করিবা পাই মানে ওয়ান টাইপ অফ সাঙ্গে সঙ্গে তারপর গোটে জিনিসটাকে কে অধিক ভাল পারফর্ম করেছে ক্লিয়ারিটি গোটে মিলবা পাই, তো সাঙ্গে সাথে এইটি হচ্ছে সেন্ট্রাল টেন্ডেন্সি এই জিনিসটা দেখো, সিম্পল এটি আমি এভারেজ করিদেবা, ঠিক না, যেটা আমি কইছি এই লিজার লিজার যেতে মার্ক তাকে এভারেজ করে দিয়ে দিব, ক্লিয়ার? এভারেজ যেতে করে দিয়ে দিব কেতে কেতে না 70 প্লাস এ হচ্ছে ডাইরেক্টলি প্লাস করে দেয়, 70 প্লাস 60 প্লাস 78 প্লাস 90 প্লাস 80 87, তো ক্যালকুলেট করো নিজে, তো দ্যাট ইজ ইয়ার হচ্ছে আসবো কেতে আসবো 70 60 70 70 70 আচ্ছা এ হচ্ছে 80 85 যে 85 বাই হচ্ছে কেতে 5 আসে যে, তো অবভিয়াসলি 385 হলে ট্রান্সপোর্ট অফ 35 ট্রান্সপোর্ট অফ 77, ক্লিয়ার? তো ইয়ে হচ্ছে 77 আছে, তো সেইভাবে যদি পূজার দেখিব ইয়ে বি পাখাপাখি 76 হচ্ছে 138, তারপরে ইয়ে 75, 38, 76, 80, 87, তো ইয়ে বি আসে হচ্ছে 386, ওকে 386 বাই 5, তো ইয়ে কেটে আসে যাব ইয়ে যদি আপনার দেখিবে 5 7 35, 5 7 35, 2.2, ওকে তো ইয়ে হচ্ছে আসে হচ্ছে 75.2, দেখো ডিফারেন্স দেখো, তো এইটি হচ্ছে ক্লিয়ারলি আমি জানি যে পূজা হচ্ছে মোর বেটার হচ্ছে পারফর্ম করছি তাহলে লেজা করে, তো দেখি যে হচ্ছে সেন্ট্রাল টেন্ডেন্সি যেটি আমাকে দেখাচ্ছি ডেফিনেশন কোনো পজি করিটি, তো স্ট্যাটিস্টিক্যাল মেজার দেখ আইডেন্টিফাই হচ্ছে সিঙ্গেল ভ্যালু এজ হচ্ছে রিপ্রেজেন্টেটিভ অফ এন্টার ডিস্ট্রিবিউশন, ওকে, তো তাকে হচ্ছে রিপ্রেজেন্ট করছি, তো এই জিনিসটা হচ্ছে
ପଡ଼ିଲା ଓକେ। ତ ଏଇଭଳିଆ ଯଦି ଆମେ ଦେଖିବା ସେଇଭଳିଆ ଆଉ ଏଇ ଯେଉଁ ଜିନିଷଟା ଏଠି ହେଉଛି କ୍ୱେଶ୍ଚନ ଯେଉଁ ଆପଣଙ୍କୁ ଦେଖେଇଥିଲି ଯେଉଁ ଗୋଟେ କ୍ୱେଶ୍ଚନ ବି ପଡ଼ିଛି ବାରମ୍ବାର ଏଠି ଦେଖ ହେଉଛି ରିପ୍ରେଜେଣ୍ଟ କରେ ପ୍ରିଭିୟସ ଇୟର ବି ଆପଣଙ୍କ ପଡ଼ିଛି ସବୁବେଳେ ଏଇଠି ଯଦି ଥିବ ଏଠି କ'ଣ ଲେଖା ହେଇଛି 39 39 ଏଠି କ'ଣ ଲେଖା ହେଇଛି ନା ହୁଇଚ୍ ଅଫ୍ ଦ ଫଲୋଇଂ ଇଜ୍ ନଟ୍ ଏ ମେଜର୍ ଅଫ୍ ସେଣ୍ଟ୍ରାଲ୍ ଟେଣ୍ଡେନ୍ସି କ୍ଲିୟର। ତ ମାପିବା ପାଇଁ ବା ସେଣ୍ଟ୍ରାଲ୍ ଟେଣ୍ଡେନ୍ସିକୁ ମାପିବା ପାଇଁ ତ କେଉଁଟା ହେଉଛି ମେଜର୍ କରାଯାଏ କ୍ଲିୟର। ତ ଏଠି ହେଉଛି ଷ୍ଟାଣ୍ଡାର୍ଡାଇଜେସନ୍ ଇନ୍ସର୍ ହୋଇଯିବ ଠିକ୍ ନା। ତ ଏଇ ତିନିଟା ଜିନିଷ ହେଉଛି ମାପିବା ପାଇଁ ତାକୁ ମେଜର୍ କରିବା ପାଇଁ ତୁମର ରହିଛି କିଭଳିଆ ମେଜର୍ କରାଯାଏ ମୁଁ ଏଠି ତାକୁ ଦେଖିଦେଉଛି ଓକେ। ତ ଯଦି ଦେଖିବା ଏଇଠି ଦେଖ ଏଠି କ'ଣ କରାହେଉଛି ନା ଯେଉଁ ସେଣ୍ଟ୍ରାଲ୍ ଟେଣ୍ଡେନ୍ସିକୁ ମେଜରମେଣ୍ଟ କରିବା ପାଇଁ ତିନିଟା ହେଉଛି ମେଥଡ୍ ୟୁଜ୍ କରାଯାଏ କ'ଣ ନା ମିନ୍ ମେଡ଼େଲ୍ ଆଉ ହେଉଛି ତୁମର ହେଉଛି ମୋଡ଼ କ୍ଲିୟର। ତ ମଧ୍ୟମାନ ମଧ୍ୟମା ଆଉ ହେଉଛି ଗରିଷ୍ଠକ ଏଇ ତିନିଟା ହେଉଛି ବ୍ୟବହାର କରାଯାଇଥାଏ। ତ ସେଠି ହେଉଛି ଅପ୍ସନ୍ କ'ଣ ଥିଲା ଷ୍ଟାଣ୍ଡାର୍ଡାଇଜେସନ୍ ଥିଲା ସିମ୍ପଲ କ୍ୱେଶ୍ଚନ ବାହାରୁ ବାହାରୁ ହିଁ ପଡ଼ିଛି ଠିକ୍ ନା। ତ ଆଇ ହୋପ୍ ଏଇ ହେଉଛି କ୍ଲିୟର ହେଉଥିବ। ତ କିଭଳି ଆକାରରେ କରାଯାଏ ତ ତିନି ପ୍ରକାର କରାଯାଏ ଏଇଠି ମୁଁ ସେ ଗ୍ରୁପ୍ ଡାଟା ଇଣ୍ଡିଭିଜୁଆଲ୍ ଏକାଥରେ ମୁଁ ପଠାଇଛି ଦେଖ ଏଇଠି ଏଇ ଯେଉଁ ମିଡ଼ିଆନକୁ ଏଇ ଜାଗାରେ ଖାଲି ଥରେ ଦେଖ। ତ ଇଏ ହେଉଛି ତିନି ଭାଗରେ ହେବ ଥରେ କେମିତିକା ନା ମିନ୍ ଅଫ୍ ହେଉଛି ଯଦି କହିବ ମିନ୍ ଅଫ୍ ହେଉଛି ଆପଣମାନଙ୍କର ଯଦି ଦେଖିବ ଇଣ୍ଡିଭିଜୁଆଲ୍ ଥିରି ମିନ୍ ଅଫ୍ ହେଉଛି ଫ୍ରିକ୍ୱେନ୍ସି ଡିଷ୍ଟ୍ରିବ୍ୟୁସନ୍ ଏଇଠି ଯେଉଁ ଲେଖିଛି ଓକେ। ତ ଆଉ ଗୋଟେ ହେଉଛି ମିନ୍ ଅଫ୍ ହେଉଛି ମୋଡ୍ ଅଫ୍ ନାଇଁ ସରି ମିନ୍ ଅଫ୍ ହେଉଛି ଆପଣଙ୍କ ଗ୍ରୁପ୍ ଫ୍ରିକ୍ୱେନ୍ସି ଡିଷ୍ଟ୍ରିବ୍ୟୁସନ୍ ତିନିଟା ଢାଞ୍ଚାରେ ସେ ଯେଉଁ ଟେବୁଲ୍ ଗୁଡ଼ା ସବୁ କରାହେଉଛି ଓକେ। ତ ସେଇଭଳିଆ ମିଡ଼ିଆନର ବି ତିନି ଭାଗରେ ଇଣ୍ଡିଭିଜୁଆଲ୍ ଲୋକ ଦେଖିବ ଥରେ ଫ୍ରିକ୍ୱେନ୍ସି ଡିଷ୍ଟ୍ରିବ୍ୟୁସନ୍ ଥରେ ଦେଖିବ ଆଉ ଗୋଟେ ହେଉଛି ଗ୍ରୁପ୍ ଫ୍ରିକ୍ୱେନ୍ସି ଡିଷ୍ଟ୍ରିବ୍ୟୁସନ୍ ଦେଖିବ ସେଇସବୁ ସୂତ୍ର ଗୁଡା ଯାହା ବି ରହିଛି। ତ ତାକୁ ହେଉଛି ଆମେ ଟିକେ ପରେ ଡିସ୍କସନ୍ କରିବା କାରଣ ଯେହେତୁ ସମ୍ମିଳନୀରେ ଯେଉଁଭଳିଆ ଦେଖିଥିଲେ ଷ୍ଟାଣ୍ଡାର୍ଡାଇଜେସନ୍ ସେଭିଏସନ୍ ତ ବହୁତ କନ୍ସେପ୍ଟ ହେଉଛି ତାକୁ ମୁଁ ଆଗ ହାଲକା ହାଲକା ତାକୁ ଟିକେ ଚାଲି ଦେଉଛି ଓକେ। ତ ଏସବୁ ଜିନିଷ ତାପରେ ଆମେ ତାକୁ ଚାର୍ଟ ୱାଇଜ୍ କରିଦେବା ଓକେ। ଅଛି ଏସବୁ ଜିନିଷ ବି ଅଛି ସେଇଠି ତ ତାକୁ ବି ଡିସ୍କସନ୍ କରିଛି। ତ ଆଉ ଗୋଟେ ହେଉଛି ବହୁତ ଇମ୍ପୋର୍ଟାଣ୍ଟ ଜିନିଷ ଏଇଠି କହିଦେଉଛି ଇମ୍ପୋର୍ଟାଣ୍ଟ ଜିନିଷ କହିଲେ ଆନୁଭାବିକ ସମନ୍ୱୟ ଦେବ ଏଟ ଇଜ୍ ଏମ୍ପିରିକାଲ୍ ରିଲେସନ୍। ତ ଏଠି ଆଉ ଏତେ ଦରକାର ନାହିଁ ଇଏ ବି ଡାଇରେକ୍ଟଲି ଡାଇରେକ୍ଟଲି କୋଶ୍ଚନ୍ ଆସୁଛି ମୋଡ୍ ଇକ୍ୱାଲ୍ ଟୁ ଥ୍ରୀ ତୁମର ମେଡ଼ିଆନ୍ ଯେଉଁ କୁହାଯାଏ କ'ଣ ହଁ ମୋଡ୍ ଇକ୍ୱାଲ୍ ଟୁ ଥ୍ରୀ ମେଡ଼ିଆନ୍ ମାଇନସ୍ ହେଉଛି ମିନ୍ ଯେଉଁ କହୁଛି ଟୁ ମିନ୍ ଓକେ। ତ ଇଏ ଇଏ କ'ଣ ନା ଯଦି ଦେଖିବ ଏମ୍ ଇକ୍ୱାଲ୍ ଟୁ ସରି ଏମ୍ ଜିରୋ ଇକ୍ୱାଲ୍ ଟୁ ଥ୍ରୀ ଏମ୍ ଡି ମାଇନସ୍ ଟୁ ଏମ୍ ଓକେ। ଇଏ ବି ଡାଇରେକ୍ଟଲି କୋଶ୍ଚନ୍ ଏଠି ଏମ୍ଟା କ'ଣ ଏଠି ଏମ୍ଟା ଯଦି ଦେଖିବ ଯଦି ଜିରୋ ହେଉଛି ମିନ୍ କ୍ଲିୟର ଯଦି ଜିରୋ ହେଉଛି ମିନ୍ ଏଣ୍ଡ ଯଦି ଇଏ ହେଉଛି ମେଡ଼ିଆନ୍ ଇଏ ହେଉଛି ମୋଡ୍ କ୍ଲିୟର। ତ ଇଏ ହେଉଛି ରିଲେସନ୍ ଟିକେ ଡାଇରେକ୍ଟଲି କୋଶ୍ଚନ୍ ଆସୁଛି। ତ ଆଉ କିଛି ଏକ୍ସଟ୍ରା ବି ପଡ଼ୁନି ସେଇ ଏତିକି ହିଁ ଭିତରେ ତାକୁ ପଡ଼ୁଛି ଓକେ। ଆଉ ଗୋଟେ ବହୁତ ଇମ୍ପୋର୍ଟାଣ୍ଟ କନ୍ସେପ୍ଟ ଯଦି ଆମେ ଦେଖିବା ମିନ୍ ଡେଭିଏସନ୍ କଥା ଦେଖିବା ଏଠି କ'ଣ ଲେଖା ହେଇଛି ମିନ୍ ଡେଭିଏସନ୍ ଓକେ। ତ ମିନ୍ ଡେଭିଏସନ୍ କହିଲେ କ'ଣ ବୁଝୁଛୁ ନା ମିନ୍ ଡେଭିଏସନ୍ ଇଜ୍ ଡିଫାଇନ୍ଡ ଏଜ୍ ଦ ଆରିଥମେଟିକ୍ ମିନ୍ ଅଫ୍ ଦ ଆବସୋଲ୍ୟୁଟ୍ ଡେଭିଏସନ୍ ଅଫ୍ ଅଲ୍ ଦ ଭ୍ୟାଲୁ ଟେକେନ୍ ଆବାଉଟ୍ ଏନି ସେଣ୍ଟ୍ରାଲ୍ ଭ୍ୟାଲୁ ଦେଟ୍ ଇଜ୍ ମିନ୍। ତ ସିମ୍ପଲ୍ ଭାଷାରେ ଯଦି ଆମେ କହିବା ଏସବୁ ଏବେ ଏଠି ବୁଝିପାରିବିନି କିନ୍ତୁ ତାକୁ ଯେତେବେଳେ ମୁଁ ଗୋଟେ ଏକ୍ସାମ୍ପଲ୍ ଲେଖିଲେ ଦେବି ତ ତାକୁ ଏସବୁ ଆହୁରି କ୍ଲିଅର୍ ହେଇଯିବ ଓକେ। ଦେନ୍ ଭେରିଆନ୍ସ ଗୋଟେ ହେଉଛି ବହୁତ ଇମ୍ପୋର୍ଟାଣ୍ଟ ଜିନିଷ ଅଛି ଇଏ ଇଏ କ'ଣ ଭେରିଆନ୍ସର ନା କେତେ ଡେଭିଏଟ୍ ହେଇଥିବ ଷ୍ଟାଣ୍ଡାର୍ଡ ଡେଭିଏସନ୍ ଯେଉଁ କହୁଛି ଭେରିଆନ୍ସ କେତେ ତୁମର ହେଉଛି ମିନ୍ ଡେଭିଏସନ୍ ଯେମିତି କହିଲେ ଯେଟା ଏଇ ଯେଉଁ ମିନ୍ ଡେଭିଏସନ୍ ଯେ ଇଏ କ'ଣ ମିନ୍ ଡେଭିଏସନ୍ କହିଲେ ଇଏ ହେଉଛି ମଧ୍ୟ ବିଚଳନ କ'ଣ ନା ଆପଣମାନେ ଜାଣିଥିବେ ଯଦି ମଧ୍ୟ ବିଚଳନ ମଧ୍ୟ ବିଚଳନ ମାନେ ସିମ୍ପଲ୍ କଥା ମିନ୍ରୁ କେତେ ଡେଭିଏଟ୍ ହେଇଯିବ ଓକେ। ତ ଆମେ ଫାର୍ଷ୍ଟ ତାକୁ ମିନ୍ ବୁଝିଲେ ତ ସେ ମିନ୍ରୁ କେତେ ମାତ୍ରାରେ କେତେଟା ଡେଭିଏଟ୍ ହେଇଛି ତ ଦେଟ୍ ଇଜ୍ ତ ମିନ୍ରୁ ତାକୁ ଆମେ ଡିଫରେନ୍ସ କଲେ କହିପାରିବା ଓକେ। ତ କରିକିନା ଦେଖେଇବି ତାକୁ ଦେଖିଦେଲେ ତ ଏଇ ଜିନିଷଟା ଡେଫିନେସନ୍ ଆହୁରି କ୍ଲିଅରିଟି ହେବ ବ୍ୟକ୍ତ କରିବି ଆଉ ଥରେ ଦେଖିବି ତାକୁ ଓକେ ରିଟର୍ନ କରିବି ସେଇଭଳିଆ। ଯଦି ଆପଣ ଦେଖିବେ ଏଇଟା ହେଉଛି ଭେରିଆନ୍ସ କଥା ଭେରିଆନ୍ସ କଥା ଯଦି ଦେଖିବା ଭେରିଆନ୍ସ କହିଲେ କ'ଣ ନା ସିମ୍ପଲ୍ ହଁ ଏଇଠି ଦେଖ ଭେରିଆନ୍ସ କଥା ଯଦି ଭେରିଆନ୍ସ କଥା କହିଲେ ସେଇଭଳିଆ ଆଉ ଆଉ ଗୋଟେ କଥା କହିଛି ମିନ୍ ଡେଭିଏସନ୍ରେ ତାର ବି ଦୁଇଟା ଜିନିଷ ଅଛି ଯେ ମିନ୍ ଡେଭିଏସନ୍ ରହୁଛି ମଧ୍ୟ ବିଚଳନ ତ କେତେ ମାତ୍ରାରେ ଡେଭିଏଟ୍ ହେଇଛି ଫାଷ୍ଟ କଥା କହିଲେ ତ ଇଏ ହେଉଛି ମିନ୍ ଡେଭିଏସନ୍ ଏବାଉଟ୍ ମିନ୍ ଗୋଟେ ପଚାରେ ଆଉ ଗୋଟେ ପଚାରେ ହେଉଛି ମିନ୍ ଡେଭିଏସନ୍ ଏବାଉଟ୍ ମେଡ଼ିଆନ୍ କଥା। ତ ଏତିକି ବାସ ଜଣାବା ଦରକାର ଆଉ କିଛି ନାହିଁ ଏ ଦୁଇଟା ହେଲେ କାମ ହେଇଯିବ ଓକେ। ତ ତାକୁ କେମିତି କରାଯିବ ମୁଁ ତାକୁ ପ୍ରାକ୍ଟିକାଲି ଦେଖିଦେବି ପ୍ରୋବ୍ଲେମ୍। ଦେନ୍ ଯଦି ଦେଖିବା ଭେରିଆନ୍ସ କଥା ଭେରିଆନ୍ସ କହିଲେ କ'ଣ ସିମ୍ପଲ୍ ଯେମିତି ବିଚରଣ କୁହାଯାଏ ଭେରିଆନ୍ସ କହିଲେ କ'ଣ ଯେଉଁ କୁହାଯାଏ ବିଚରଣ ବିଚରଣ କହିପାର କିମ୍ବା ଯେଉଁ ପ୍ରସାର ବି କହିପାରିବେ ତ ଦେଟ୍ ଇଜ୍ ହେଉଛି ପ୍ରସରଣ
তো এই জিনিসটা হচ্ছে তোমার ভেরিয়েন্স। তো ভেরিয়েন্স হয়ে দেখো সিম্পলি এই হচ্ছে ভেরিয়েন্স হচ্ছে অ্যারিথমেটিক মিন অফ দ্য স্কোয়ার অফ দ্য ডেভিয়েশন অ্যাবাউট মিন, মানে এটাকে স্কোয়ার করে দেওয়া যাবে, এড করে দেওয়া যাবে, স্কোয়ার করতে এটা কেমন করা যাবে কই দিচ্ছি। ওকে, তো আগটা হচ্ছে ভেরিয়েশন, গোটে অলরেডি যে ভেরিয়েশন কইলে হচ্ছে দেখো ইনভার্স ভেরিয়েশন, জেনারেল ভেরিয়েশন, পার্সিয়াল ভেরিয়েশন, ডাইরেক্ট ভেরিয়েশন রয়েছে, কিন্তু আমার হচ্ছে ভেরিয়েন্স কথা জানা, ভেরিয়েন্স এটা হচ্ছে স্ট্যান্ডার্ড ডেভিয়েশন, ঠিক আছে। ওকে, ইয়ে হচ্ছে তা হচ্ছে সূত্র, যদি মনে রয়েছে ভুল কথা, যদি ন মনে রয়েছে তাহলে ভুল কথা, কিছু প্রবলেম নেই। আর যে কোয়ারেন্টাইন কোশ্চেন পড়েছিল, হ্যাঁ দেখেছিলি কোয়ারেন্টাইন কথা পড়েছিল তোমার কোশ্চেনটা, যেমন এটা কোন ছিল, হ্যাঁ কোয়ারেন্টাইন ছিল হচ্ছে এই হোক এইটি 2019 এখন আমার পচারি, তো এই পচারিছি দ্য লয়ার কোয়ারেন্টাইন রেঞ্জ অফ দ্য ডাটা 9, 1, 9, 11, 15, 19, 17, 13, 7। তো এবার এমানক ভিতরে হচ্ছে তোমার হচ্ছে কোয়ারেন্টাইন হচ্ছে ডাটা হচ্ছে ওল্টা রইব, তো এইভাবে কথা। তো কোয়ারেন্টাইন কইলে কোন না সিম্পলি দেখো এটি কোন লেখা হয়েছে, এই যে কোয়ারেন্টাইন কথা কহুছ আর পার্সেন্টাইল, এই দুইটা জিনিস যদি যদি ইম্প্রুভ বা হচ্ছে এন্ট্রোপোলিয়ান মেথড এই করা যাচ্ছে। ওকে, তো দ্যাট ইজ ওয়ান হচ্ছে ডিস্ট্রিবিউশন ইজ ডিভাইড ইন্টু ফোর ইকুয়াল পার, চারটা ইকুয়াল ভাগে যেতেবেলে আমি তাকে বাটি দেওয়া যাব, তো দ্যাট ইজ হচ্ছে কোয়ারেন্টাইন হয়ে যাবে। ওকে, তো ওয়ান ডিভাইডেড ইন্টু 100 পার্টে যেতেবেলে তাকে এই করে দেওয়া যাবে, তো দ্যাট ইজ পার্সেন্টাইল। তো সিম্পল, তো কোয়ারেন্টাইন লোয়ার কোয়ারেন্টাইন দা সিঙ্গেল দেখো, ফার্স্ট কোয়ারেন্টাইন, সেকেন্ড কোয়ারেন্টাইন, থার্ড এন্ড ফোর্থ, ঠিক না, চারটা রইব, Q1, Q2, Q3, Q4। তো এইভাবে হচ্ছে একটি কথা, এটি হচ্ছে আছে অবজেক্ট, কিছু প্রবলেম নেই। তো ওটা প্র্যাকটিক্যালি এক্সাম্পল দেখি না বুঝবা, যেমন হচ্ছে স্ট্যান্ডার্ড ডেভিয়েশন এন্ড কোফিসিয়েন্ট ডেভিয়েশন, যেমন মানক বিচলন কৌছ কোন কৌছ স্ট্যান্ডার্ড ডেভিয়েশন কইলে কোন, এটা হচ্ছে থাম্বনেল লোগে দেইছিলি। তো কোন ইয়ে হচ্ছে মানক যেমন কোয়া যায় আপনাদের বিচলন, মানক বিচলন, আর ওটা হচ্ছে তোমার যদি কোফিসিয়েন্ট অফ ভেরিয়েন্স কইলে হচ্ছে বিচলন যেমন গুণন প্রকরণ। ওকে, এসব কোন জিনিস বা ডাইরেক্টলি ডাইরেক্টলি আমি দেখবা বিভিন্ন কারণ হচ্ছে সূত্র আছে যেমন দেখে। তো এবে এই প্রাকটিক্যালি গোটে বুঝবা, গোটে মিন ব্যবহার করবা, তার হচ্ছে কোন ব্যবহার করবা, মিডিয়ান ব্যবহার করবা, মোড ব্যবহার করবা, রেঞ্জ ব্যবহার করবা, মিন ডেভিয়েশন ব্যবহার করবা, ভেরিয়েন্স ব্যবহার করবা, স্ট্যান্ডার্ড ডেভিয়েশন এন্ড কোফিসিয়েন্ট অফ ভেরিয়েশন মধ্যে ব্যবহার করবা। ওকে, তারপরে হচ্ছে আমি এমসিকিউ গুলা হচ্ছে কিছু কিছু ডিসকশন করিদেবা, তো আরো প্রাকটিক্যালি ক্লিয়ার হয়ে যাবে জিনিস গুলা। ওকে, এই যেমন এমসিকিউ গুলা আছে তো ডাইরেক্টলি তাকে অ্যাটেন্ড করে পারিব। ওকে, যদি বি হবো এসি করতে পারো, নহলে আর গোটে সেশন রখবা ইয়া পাই। তো আগে বুঝে দিয়ে গোটে ডেফিনেশন উপরে বুঝে দিয়ে যে আরামে হয়ে যাবে। ওকে, তো আরম্ভ করবা এই দেখো, এটা কোন দিয়ে হয়েছে 25, ক্লিয়ার? তো কোন কোন দিয়ে হয়েছে না 25, যেমন 9, 25, 9, 14, 80, 14, 25, 13, 47, 25। ওকে, তো এই এটা গোটে হচ্ছে তোমার দেওয়া হয়েছে, তো এইটি সে পচার হয়েছে যে এইটি হচ্ছে মেনটা কাটা, ক্লিয়ার? যেমন কোন মেনটা কাটা, যেমন মধ্যমান বা হ্যাঁ তোমার হচ্ছে মেনটা হচ্ছে এটি কাটা, তো এটি কোন করিব, তো মধ্যমান কাটা কিংবা তারপরে হচ্ছে যদি দেখি মধ্যমা কাটা সবার তো গরিব সব কাটা, তো মেন হলে আমি কোন করবা সিম্পল যোগ করবা, কোন করবা 25 + 9 + 14 + 80, তো এটাকে নিজের প্র্যাকটিক্যালি বি করিব পজি করি। ওকে, 25 + 13 + 47 + 25, তো ইয়ে হচ্ছে কেটে হয়ে যাবে, বাই হচ্ছে কেটে রইলা 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, তো বাই হচ্ছে ইয়ে হচ্ছে আসবে প্র্যাকটিক্যালি 9, ঠিক আছে, 9 আসবে। তো ইয়ে কেটে হয়ে যাবে, তো সিম্পলি এটাকে ক্যালকুলেট করবো নিজের তরফরু 252/9 আসলে ইয়ে হচ্ছে কেটে আসবে 18, তো 28 আসবে। ওকে, তো দেখি দেখি কি হচ্ছে তোমার মিন আসিগুলা, তো মিন রয়েছে যদি দেখিব মিডিয়ান কথা, তো মিডিয়ান কোন না মধ্যমা যেমন কৌছে মধ্যমা সিম্পলি কই দিয়েছি 9টা হচ্ছে মানে প্রবলেম নেই আমার, তো মিডিলে কে রয়েছে, মিডিলে যদি দেখিব এটি কে রয়েছে সিম্পলি যদি, তো দেখো তাকে আগে কোন করবা সজেই দেবা, ঠিক না, বলছিলি সজেইলে কেটে যাবো ফার্স্ট 9 আসিযাব, 13, তারপর 14, আউ থ্রে 14 আসিব দেখো, আউ থ্রে 25, 25, 25, ক্লিয়ার, তারপর 47, তারপরে আসিব 80 আসিব, তো 1, 2, 4, 1, 2, 3, 4 মিডিলে কে রইল, তো দ্যাট ইজ এর হচ্ছে 25 আসিব এইটি আনসার। তো মিন হচ্ছে 28 আসলে মিডিয়ান আসলে হচ্ছে কেটে আসিগেল, মিডিয়ান আসিগেল হচ্ছে 25 আসিগেল। ওকে, আর মোট কথা যদি দেখি আমি বলছিল যে অধিক থর আসছে কে অধিক থর আসছে দেখা হচ্ছে ক্লিয়ারলি, কে অধিক থর আসছে না 25 আসছে অধিক থর। ওকে, তো এটি হচ্ছে মোট হচ্ছে 25 আসিগেল।
ସେଭଳିଆ ଯଦି ରେଞ୍ଜ କଥା ଦେଖିବା, ରେଞ୍ଜ କହିଲେ କ'ଣ ନା ସବୁଠୁ କମ୍ ଏଇ ଯେଉଁ ରେଞ୍ଜ କଥା କହୁଛୁ, ରେଞ୍ଜ ତ ସବୁଠୁ କମ୍ କିଏ ଆସିବ, 9 ଦେଖ, ଆଉ ସବୁଠୁ ବେଶୀ କିଏ ଆସିଯିବ ନା ଦେଢ଼ ଜିରୋ 80 ଆସିଯିବ, ଠିକ ନା? ତ ଆମେ ଯଦି ତାକୁ ବିୟୋଗ କରିବା 80, ଠିକ ନା, 80 ମାଇନସ୍ କେତେ ନା 9, ତ ଏ ଆସିଯିବ କେତେ ଆସିଯିବ ନା 71 ଆସିଯିବ। ତ ଆଇ ହୋପ୍ କ୍ଲିଅର ରହୁଛୁ। ତ ଦେଟ ଇଜ ରହୁଛି 71 ହେଉଛି ଏଠି ରେଞ୍ଜ। ଓକେ, ତ ମିନ୍ ଡେଭିଏସନ୍ ଦେଖିବା, ଏ ଯେଉଁ କଥା କହିଲେ ମିନ୍ ଡେଭିଏସନ୍, ତ ସିମ୍ପଲି ମିନ୍ ଡେଭିଏସନ୍ ମୁଁ କ'ଣ କହିଛି, ତୁମର ହେଉଛି ଇଏ ହେଉଛି ସବୁବେଳେ ଆମର କେତେ ଡିଫରେନ୍ସ ରହିଛି କୋଉଠି, ହାଁ ମିନ୍ ଏଇ ଜାଗାରୁ ଆମର ହେଉଛି କେତେ ସେ ଡେଭିଏଟ୍ ହେଇଛି, ମିନ୍ ପାଖରୁ ସେ କେତେ ଡେଭିଏଟ୍ ହେଇଛି, ମିନ୍ ଆମେ କେତେ ବାହାରିଲେ ହେଉଛି ଦେଖିବା, ଏଠି କ'ଣ ବାହାରିଲା ନା ମିନ୍ ହେଉଛି 28 ବାହାରିଲା। ତ 28ରୁ କେତେ ଡେଭିଏଟ୍ ହେଇଛି, 28ରୁ 25, ଆମେ ଏଇଟାକୁ ଫାଷ୍ଟ ଆଗ ଲେଖିଦେବେ। ତ ହଁ ଡେଭିଏଟ୍ ଗୁଡ଼ା ଏଇଠି କହିଦେଉଛି ଦେଖ, ଏଇଠି ହେଇଯିବ। ତ 28ରୁ କେତେ ଡେଭିଏଟ୍ ହେଇଛି ମୋତେ କହ, 28ରୁ ବିୟୋଗ କରିବ, 28ରୁ ଯଦି ଆମେ ବିୟୋଗ କରିବା 25କୁ 3 ଆସିଯିବ। ତ ସେଇଭଳିଆ ଯଦି 28ରୁ ଯଦି ଆମେ ବିୟୋଗ କରିବା 9କୁ ତାହେଲେ କେତେ ଆସିଯିବ ନା 19 ଆସିଯିବ, ଠିକ ନା? ଦେନ୍ ଯଦି ଆମେ 28ରୁ 14 କଲେ 14 ଆସିଯିବ ଡାଇରେକ୍ଟ, ଠିକ ନା? ଦେନ୍ ଯଦି ଆପଣମାନଙ୍କର ଯଦି ଦେଖିବେ ହଁ, ତ ଆଉ ଯଦି ଦେଖିବେ ସେଇଭଳିଆ 14 80 80 କଥା ଯଦି ଦେଖିବେ କେତେ ଆସିବ ନା 80 କଥା ଯଦି ଦେଖିବେ ଇଏ ବି ଆସିଯିବ ଆପଣଙ୍କର 52, ଠିକ ନା, 52 ଆସିଯିବ। ତ ଏଇସବୁ କଥା 52 ଇଏ ହେଲେ 14 ଆସିଯିବ, ସେଇଭଳିଆ ଯଦି ଇଏ ଦେଖିଦେବେ 3 ଆସିଯିବ, ଇଏ ଯଦି ଦେଖିବା ହେଉଛି କେତେ 15 ଆସିବ, ଇଏ ଯଦି ଦେଖିବା ହେଉଛି ଆପଣଙ୍କର କେତେ ଆସିବ ନା ଦେଟ ଇଜ ହେଉଛି 19 ଆସିବ, ଇଏ ଯଦି ଦେଖିବା କେତେ ଆସିବ ନା 43, 3 ହେଲେ ହବ। ତ ଏଇ ଯେଉଁ ଯାହା ବି ଜିନିଷ ପାଇଲେ, ତ ଏଇ ଷ୍ଟାଣ୍ଡାର୍ଡାଇଜେସନ କ'ଣ କରିବ ନା ଏଇ ଯେଉଁ ଜିନିଷ ବା ଯାହା ବି ପାଇଲେ, ତ ଦୁଇ ପ୍ରକାର କ୍ୱେଶ୍ଚନ ପଚାରେ କହିଥିଲି ଷ୍ଟାଣ୍ଡାର୍ଡାଇଜେସନ କେତେ ପାଇଲେ ଆଗ ଆମେ ଲେଖିଦେବା ତାକୁ। ଓକେ, ତ 3, 19 ଆଉ କେତେ 14, 52, ତ ଏଇସବୁ ଜିନିଷ ଗୁଡ଼ାକ ଆମେ ଲେଖିଦେବା ଆଗ ଜଣା ପଡ଼ିଯିବ କେତେ। ତ ଦେଖ କେତେ କହିଥିଲି, ଫାର୍ଷ୍ଟ ହେଉଛି 3, ତାପରେ ହେଉଛି 19, ତାପରେ 40, 52, ତାପରେ ହେଲା ହେଉଛି 40, 3 ଏ ଡିଫରେନ୍ସ ଗୁଡ଼ା। ଓକେ, ତ ମେନ୍ ପାଖରେ ମାନେ ଏତେ ଲେଖା ଡିଫରେନ୍ସ ହେଇଛନ୍ତି ଯେଉଁ ମେନ୍ ଯାହା ବି ତୁମକୁ ଦିଆ, କ୍ଲିୟର? ତ ଏଇ ଯେଉଁ ଜିନିଷଟା କ୍ୱେଶ୍ଚନ ମୁଁ କ'ଣ କହିଥିଲି, ମିନ୍ ଡେଭିଏସନ ଦୁଇ ପ୍ରକାର ପଚାରେ, ମିନ୍ ଡେଭିଏସନ ହେଉଛି ଏବାଉଟ ମିନ୍ କଥା ପଚାରିବ, କିମ୍ବା ମିନ୍ ଡେଭିଏସନ ଏବାଉଟ ତୁମର ମେଡିଆନ କଥା ପଚାରିବ, କ୍ଲିୟର? ତ ଯଦି ଆମେ ମିନ୍ ମିନ୍ କଥା କରିକି କାଢ଼ିବା, ଏଇ ଯେଉଁ ମିନ୍ କଥା ଦେଖୁଛ, ତ ମିନ୍ କଥା ଯଦି କାଢ଼ିବ ତ ସିମ୍ପୁଲି ଏଇ ଯାହା ବି ରହିଲା ଏଇଗୁଡ଼ାକ ହେଉଛି ଯୋଗ କରିଦେବ ବାଇ ହେଉଛି ଡାଟା ପଏଣ୍ଟ ଯେତେବେଳେ 9ଟା ହେଉଛି ସମଥିଙ୍ଗ, ଠିକ ନା? ତ ସିମ୍ପୁଲି ତାକୁ ଯୋଗ କଲେ କେତେ ଆସିବ 142 କରିକି ନା ଦେଖିବ ସବୁ ଜିନିଷ, ଦେନ୍ ବାଇ 9 ଆସିଯିବ। ଓକେ, ତ ଦେଟ ଇଜ ଇଏ ହେଉଛି ଆପଣଙ୍କର ଏନ୍ସର ହେଇଯିବ 142/9 ଆସିଯିବ। ଯଦି ଦେଖିବା ମେଡିଆନ କଥା, ଠିକ ନା, ମେଡିଆନ ଯେଉଁ କହୁଛ ମେଡିଆନ କଥା ଯଦି ଆମେ ଦେଖିବା, ତ ତାହେଲେ କ'ଣ ହବ, ଇଏ ସିମ୍ପୁଲି ମେଡିଆନ ଆମେ କେମିତି କରିଥାଏ, ତ ତାକୁ ସଜେଇ ଦିଆଯିବ, ଠିକ ନା? ତ ସିମ୍ପୁଲି ଆଗ ତାକୁ ତୁମେ ଯଦି ଦେଖିବ ତାକୁ ନିଜେ ତରଫରୁ ତାକୁ ହଉଛି ଦେଖ 25/9, ଠିକ ନା, 25/9 ଯାହା ବି ମେନ୍ ଆମର ଯେ ସଂଖ୍ୟାଟା ରହିଛି, ତ ତାକୁ ଡାଇରେକ୍ଟଲି ତାକୁ ଆମେ ହଉଛି କ'ଣ କରିବ ନା ସିମ୍ପୁଲି, ତ ସେଇ ଜିନିଷଟା। ଓକେ, ଦୁଇଟା ଜିନିଷ ମେନ୍ ହେଲେ ଆମର ହଉଛି କେତେ ପାଇଥିଲେ, ମେନ୍ ହେଉଛି 28ରୁ ତୁମେ ବିଏସ୍ କରି ଚାଲିବ ଯାହା ଦିଆ ହେଇଥିବ, ଆଉ ହେଉଛି ମେଡ଼ିଆନ ହେଲେ ଆମର ବାହାରିଥିଲା କେତେ 25 ବାହାରିଥିଲା, ତ 25ରୁ ଯାହା ବି ଡିଷ୍ଟ୍ରିବ୍ୟୁସନ୍ ଆମ କ୍ୱେଶ୍ଚନ୍ ହେଉଛି ତାକୁ ହେଉଛି ଡିଫରେନ୍ସ ଡିଫରେନ୍ସ କରି ଚାଲିଯିବ। ଓକେ, ତ ଏଠି ହେଉଛି ଯଦି ଦେଖିବ ଇଏ ହେଉଛି କେତେ ଆସିଯିବ ନା, ଯଦି ଡିଫରେନ୍ସ ଗୁଡ଼ା ଦେଖିବ ତୁମେ ନିଜେ ତାକୁ ତାକୁ ସାବିତ କରିବ ଥରେ। ଓକେ, 0, 15, 11, 15, ଦେନ୍ ହେଉଛି 11, 0, 12, ଏଣ୍ଡ ହେଉଛି 22, 0 ଆସିଯିବ। ତ ଦେଖ ଏଇ ଯେଉଁ ଯାହା ବି ଆସିବ ଦେଖିବ କଲା ପରେ, ତ ତାକୁ ହେଉଛି ଯେଉଁ କରିକି ଡାଟା ପଏଣ୍ଟ ଯେଭଳିଆ ଏଇଠି ଏମିତି କରାହେଇଥିଲା ଡାଟା ପଏଣ୍ଟ କରିକି ତାକୁ ଏଇ ଜିନିଷଟା ଯେମିତି କରାହେଇଥିଲା, ତ ତାକୁ ହେଉଛି ଜବ୍ କରିକି ବାଇ ଟୁ କରିଦେବୁ, ବାଇ ହେଉଛି 9 କରିଦେବୁ। ଓକେ, ତ ବାଇ 9 କଲେ 127 ଦେଖିବ, ବାଇ ହେଉଛି 9 ଆସିଯିବ ଆପଣଙ୍କର ଏଠି ଆନ୍ସର ଆସିଯିବ। ଓକେ, ତ ସେମିତି ହେଉଛି କେତେ ଡେଭିଏଟ ହେଇଯିବ, ସେ ମେନ୍ ଯେତେବେଳେ ପଚାରିବ ମେନ୍ ଡେଭିଏସନ ଫ୍ରମ୍ ମେନ୍, ତାହେଲେ 28ରୁ ଯାହା ବି ଡିଷ୍ଟ୍ରିବ୍ୟୁସନ କ୍ୱେଶ୍ଚନ୍ ଦିଆ ହେଇଥିଲା, 25, 9, 14, 80 ଯାହା ବି ଯେମିତି ଦିଆ ହେଇଥିଲା, ତ ତାକୁ ହେଉଛି ଡାଇରେକ୍ଟଲି ବିୟୋଗ କରିଚାଲିଯିବ, ଯେହେତୁ ଆମର ମେନ୍ ହେଉଛି କେତେ କହିଥିଲେ 28 କହିଥିଲେ। ସେଇଭଳି ମେଡ଼ିଆନ ଆମେ କେତେ କହିଥିଲେ ଯେମିତି ବାହାର ହେଇଥିଲା ପରେ 25 କହିଥିଲେ, ତ ଯାହା ବି ଡିଷ୍ଟ୍ରିବ୍ୟୁସନ ଦିଆ ହେଇଥିବ ତ ତାକୁ ଡାଇରେକ୍ଟଲି ବିୟୋଗ କରିଦେବ, ଏବଂ ଡାଟା ପଏଣ୍ଟ ଯେତେଟା ଦେଇଥିବ 9ଟା ଯେହେତୁ ଡାଟା ପଏଣ୍ଟ ଥିଲା ବାଇ 9 କରିଦେବେ। ଓକେ, ତ ସିମ୍ପୁଲ ଏଇ ଦୁଇ ପ୍ରକାର କ୍ୱେଶ୍ଚନ୍ ହିଁ ଏଠି ଆସିଥାଏ। ଆଉ ଗୋଟେ ହେଉଛି ଯଦି ଦେଖିବା ଭେରିଆନ୍ସ କଥା, ହଁ ଆଉ ଗୋଟେ କଥା ହେଉଛି ଏଠି ଭେରିଆନ୍ସ କଥା କହିଥିଲା, ତ ଭେରିଆନ୍ସ କହିଲେ କ'ଣ ଯେଉଁ ବିଚରଣ କଥା କହିଥିଲି,
ଯେ ସିମ୍ପୁଲ ଯଦି ଇଏ ହେଉଛି ଟେକ୍ନିକାଲଟା ସତର ହେଉଛି ଯଦି ଦେଖିବ ଇଏ ହେଉଛି ଏଇଭଳିଆ ହେଲା ତ ଡାଇରେକ୍ଟଲି ଯଦି ଯାହାବି ଡାଟା ପଏଣ୍ଟ ଏଇଭଳିଆ ତ ସିମ୍ପୁଲ ଆମେ ହେଉଛି ପ୍ରାକ୍ଟିକାଲି ତାକୁ କରିବା କେନ୍ ଡି ଯେଉଁ କହୁଛ ବା ଯେଉଁ ମିନ୍ ମିନ୍ ଡେଭିଏସନ୍ ଯେଉଁ ମିନ୍ ଆମର ଯାହା ବାହାରିଲା ଠିକ ନା ମିନ୍ ଡେଭିଏସନ୍ ଯାହା ବାହାରିଲା ବା ଏଇଟାର ତୁମେ ତାକୁ ବି ଏମିତି ବି କରିପାରିବ କ'ଣ ନା ତ ସିମ୍ପୁଲ ତାକୁ ସ୍କୋୟାର କରିକି ଏଡ୍ କରିଦିଆଯିବ ଓକେ ସ୍କୋୟାର ଯାହା ଆମର ସିନା କେତେ ବାହାରିଥିଲା ଯଦି ଦେଖିବ ମିନ୍ଟା କେତେ ଥିଲା ମେନ୍ ଥିଲା ହେଉଛି 28 ଥିଲା ଠିକ ନା ମେନ୍ ହେଉଛି 28 ଥିଲା ତ ଡାଟା ପଏଣ୍ଟ ତ କେତେ ଥିଲା ଡାଟା ପଏଣ୍ଟ ଆମର ଥିଲା ହେଉଛି 25 9 14 8 ତାପରେ କ'ଣ ଥିଲା 14 ତାପରେ ଥିଲା ହେଉଛି 25 ତାପରେ ଯଦି ଦେଖିବ 13 47 25 ଥିଲା ଏଇଟା ହେଉଛି ତ ଏଇ ଯେଉଁ ଡାଟା ପଏଣ୍ଟରୁ ତୁମେ ହେଉଛି କ'ଣ କରିବ ନା ସିମ୍ପୁଲ ଏଇ 28ରୁ ହେଉଛି ମାଇନସ୍ କରିବ ଓକେ ମେନ୍ ରୁ ମାଇନସ୍ କରିବ ମେନ୍ ରୁ ଯାହା ବି ମାଇନସ୍ କଲା ପରେ ଯାହା ବି ରହିଲା ମେନ୍ ରୁ ମାଇନସ୍ କଲେ କେତେ ହେବ 28ରୁ 25 ଗଲେ ହେଉଛି କେତେ ଆସିଯିବ ନା 3 ଆସିବ ଠିକ ନା 3 ଆସିଯିବ ତାପରେ 28ରୁ 19 ଆସିଗଲେ ହେଉଛି ତୁମର ଇଏ ହେଉଛି 19 ଆସିଯିବ 9 ଇଏ ଗଲେ ତାପରେ ହେଉଛି ଯଦି ଦେଖିବ 14 ଆସିବ ତାପରେ ଯଦି ଦେଖିବ 52 ଆସିବ ତାପରେ 14 ଆସିବ ଦେନ୍ 3 ଆସିବ 25 3 28 ଠିକ ନା ଦେନ୍ ଯଦି ଦେଖିବ 13 15 28 15 ଆସିବ ତାପରେ ଯଦି ଦେଖିବ 47 ଇଏ କରିଲା ପରେ କେତେ ଆସିବ ଇଏ ବି 47 ଆସିଲେ କେତେ 30 ହଁ 47 47 ହିଁ ଆସିଛି ଠିକ ନା 47 ଆସିବ କି ତୁମେ ଯଦି ଦେଖିବ ଏମିତି ସେଭଳିଆ ଯଦି ଦେଖିବ ଏଇ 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 ଯେଉଁ ଯାହା ବି ମେନ୍ ଯାହା ବି ଆମର ଡିଫରେନ୍ସ ଦେଇ ହୋଇଛି ତ 19 ଯେମିତି ଆସିଗଲା ଠିକ ନା 19 ନ ଆସ କ'ଣ ତ 3 ତ ଏଇସବୁ ଯାହା ବି ରହିଲା ଏଇ ଯେମିତି ତାକୁ ବିୟୋଗ କରିବ ତ ତାକୁ ଯାହା ବି ରହିଲା ତ ତାକୁ ସ୍କୋୟାର କରିବ ଏଇ ଯେଉଁ ଜିନିଷଟା 3 ର ସ୍କୋୟାର ଆସିଯିବ 3 ର ସ୍କୋୟାର କଲେ କେତେ ନା 9 ଆସିବ ପୁଣି 19 ର ସ୍କୋୟାର କଲେ କେତେ ଆସିଯିବ ନା 381 ତାପରେ 14 ର ସ୍କୋୟାର କଲେ କେତେ ଆସିବ ନା 14 ର ସ୍କୋୟାର କଲେ ଆସିବ 196 ଯେମିତି 196 କ୍ଲିୟର ତ ତାକୁ ନିଜେ ତାକୁ ଟିକେ ତରଫରୁ କରିକି ଆଣିବ ମୁଁ ସୂତ୍ରଟାକୁ ପ୍ରାକ୍ଟିକାଲି ବୁଝେଇ ଦେଉଛି ଓକେ ଦେନ୍ ହେଉଛି 3 ର ଆସିଲେ 9 ଆସିଯିବ 14 ର ହୋଇଗଲା 14 ହେଲେ 196 ଆସିବ ଠିକ ନା 196 ସେଇଭଳିଆ 225 ପ୍ଲସ୍ ହେଇଛି 361 ପ୍ଲସ୍ ଆସିଯିବ 9 ବାଇ ତାପରେ ଡାଟା ପଏଣ୍ଟ ଯାହା ଆସିବ ଆମର କେତେ ନା 9 ଥିଲା ଠିକ ନା ବାଇ 9 କରିଦିଆଯିବ ତ ଏଇଭଳିଆ ତାକୁ କାଲକୁଲେଟ୍ କରିବ ଯାହା ହେଉଛି ଆପଣଙ୍କର ଇଣ୍ଟରେଷ୍ଟ ସେଇଟା ହେବ ତ ଦେଟ୍ ଇଜ୍ ହେଉଛି ଭେରିଆନ୍ସ ସିମ୍ପୁଲ ତ ଯାହା ବି ଆପଣଙ୍କ ବାହାରିଥିଲା କ'ଣ ଏଇରେ ଯେଉଁ ମେନ୍ ଡେଭିଏସନ୍ଟା ତ ସେଇ ଜିନିଷଟାକୁ ସେ ମେନ୍ ଡେଭିଏସନ୍ ଯେ ସଂଖ୍ୟା ଗୁଡ଼ାକ ସ୍କୋୟାର କରିଦିଆଯିବ ସ୍କୋୟାର କରିକିନା ଏଡ୍ କରିଦିଆଯିବ ବାଇ ଡାଟା ପଏଣ୍ଟ ଯାହା ରହିଥିଲା ଓକେ ତ ପ୍ରାକ୍ଟିକାଲି ତାକୁ ଥରେ କରିବ ସେଇ ଯେଉଁ ଏକ୍ଜାମ୍ପଲ୍ ଦେଇଛି ସେ ଏକ୍ଜାମ୍ପଲ୍ ତାକୁ ହେଉଛି ରଖିକି ସବୁର କାଢ଼ିବ ଯେ ସବୁ ଜିନିଷ ଷ୍ଟାଣ୍ଡାର୍ଡ଼ ଡେଭିଏସନ୍ ହଉ କିମ୍ବା ଭେରିଆନ୍ସ ହଉ ଏସବୁ ଜିନିଷ କରିବ ଆଉ ଷ୍ଟାଣ୍ଡାର୍ଡ଼ ଡେଭିଏସନ୍ କ'ଣ ଏଠି ହେଉଛି ପ୍ରାୟ ଆପଣଙ୍କୁ କେତେ ବାହାରିବ ଭେରିଆନ୍ସରେ କହିଦେଉଛି ଆମେ ଷ୍ଟାଣ୍ଡାର୍ଡ଼ କରିଦେଉଛି 4 52 ପଏଣ୍ଟ ହେଉଛି 2 ହେଉଛି ଇଏ ହେଉଛି ଆନ୍ସର୍ ବାହାରିବ ଓକେ ଇଏ ହେଉଛି ଭେରିଆନ୍ସ ସେଭଳି ଷ୍ଟାଣ୍ଡାର୍ଡ଼ ଡେଭିଏସନ୍ କ'ଣ ମାନକ ବିଚଳନ ଯେଉଁ କହୁଛି ମାନକ ବିଚଳନ ଇଏ ହେଉଛି ସିମ୍ପୁଲ ସେଇ ଯେଉଁ ସୂତ୍ର ଥିଲା ତ ତାର ଯେଉଁ X1 XI କହୁଛେ ସେଠି XI ମାଇନସ୍ ଯେଉଁ କୁହା ହେଉଛି କ'ଣ ହଁ ଏକ୍ସ ଯେଉଁ ବାର ତ ଇଏ ହେଉଛି ସ୍କୋୟାର ବାଇ ହେଉଛି କେତେ ଆସିବ ଏନ୍ ଆସିବ ତ ଦେଖି ଇଏ ହେଉଛି ସ୍କୋୟାର ରୁଟ୍ ଖାଲି କରିଦିଆଯିବ ଯାହା କି ତୁମ ଭେରିଆନ୍ସ ସେଟା ଠିକ ନା ତ ସେଇପାଇଁ ଷ୍ଟାଣ୍ଡାର୍ଡ଼ ଡେଭିଏସନ୍ ଇକ୍ୱାଲ୍ ଟୁ ତୁମର ହେଉଛି କାହା ସ୍କୋୟାର ରୁଟ୍ ଅଫ୍ ହେଉଛି ନା ସ୍କୋୟାର ରୁଟ୍ ଅଫ୍ କାହାର ନା ଭେରିଆନ୍ସ ର ଓକେ ତ ଭେରିଆନ୍ସ ଯାହା ବାହାରିଲା ତାର ହେଉଛି ଖାଲି ଜଷ୍ଟ ସ୍କୋୟାର ରୁଟ୍ କରିଦିଆଯିବ ଆଉ କିଛି ତ ଯାହା ବି ବାହାରିଥିବ ଏଇ ଯେଉଁ 4 52.22 ର ଖାଲି ଇଏ ହେଉଛି ଆପଣଙ୍କ ରୁଟ୍ ଓଭର ଓକେ ଆଉ କିଛି ନାହିଁ ଦେଖ ଇଏ ରହୁଛି ଭେରିଆନ୍ସ ର ରୁଟ୍ ଓଭର ଆଉ କିଛି ଦେନ୍ ଯଦି ଦେଖିବା ଆଉ ଗୋଟେ ହେଉଛି ବହୁତ ଇମ୍ପୋର୍ଟାଣ୍ଟ କଥା କ'ଣ ନା କୋଫିସିଏଣ୍ଟ ଅଫ୍ ଭେରିଏସନ୍ କୋଫିସିଏଣ୍ଟ ଅଫ୍ ଭେରିଏସନ୍ କହିଲେ କ'ଣ ବୁଝୁଛ ନା କୋଫିସିଏଣ୍ଟ ଅଫ୍ ଭେରିଏସନ୍ କହିଲେ ସିମ୍ପୁଲି ଯେଉଁ ଷ୍ଟାଣ୍ଡାର୍ଡ଼ ଡେଭିଏସନ୍ ଜାଣିବ ସମସ୍ତେ ଷ୍ଟାଣ୍ଡାର୍ଡ଼ ଡେଭିଏସନ୍ ବାଇ ମିନ୍ ଯେଉଁ କୁହାଯାଏ ଠିକ ନା ବାଇ ମିନ୍ ଗୁଣନ ହେଉଛି 100 ତ ଇଏ ହେଉଛି ଆପଣଙ୍କର ଆସିଯିବ ହେଉଛି କୋଫିସିଏଣ୍ଟ ଅଫ୍ ଭେରିଏସନ୍ ତ ସେଇ ଢାଞ୍ଚାରେ ଇଏ ବି ତାକୁ ରହିବ ଖାଲି ସେଇଠି ମିନ୍ ମିଡ଼ିଆନ୍ ଆଉ ହେଉଛି ମୋଟା ତାକୁ କ୍ଲିଅରଲି ଯଦି ବାହାର କରିଦେବ ତ ଏସବୁ ଜିନିଷ ବାହାରିବ ତ ଟ୍ରିକ୍ ବି ଥାଏ ଗୋଟେ ଏସ୍ଟିଏମ୍ ଏସ୍ ଡି ଏମ୍ ଏସ୍ଡିଏମ୍ କହିଲେ ହେଉଛି ଥ୍ରୀ ଟୁ ଜି ଷ୍ଟାଣ୍ଡାର୍ଡ଼ ଡେଭିଏସନ୍ ଯେଉଁ ବାଇ ହେଉଛି ଷ୍ଟାଣ୍ଡାର୍ଡ଼ ଡେଭିଏସନ୍ ବାଇ ହେଉଛି ମିନ୍ କରାଯାଏ ତ ଏସ୍ଡିଏମ୍ ତ ତାକୁ ମାଇଣ୍ଡ ହେଉଛି ସବୁ ଜିନିଷ ରଖିବା ଦରକାର ଓକେ ତ ଯଦି ଆମେ ବ୍ରିଫଲି ଦେଖିବା ଏଇ ଜିନିଷଟାକୁ ହଁ ଯଦି ଏଇ ଜିନିଷଟା ଆମେ ଦେଖିବା ଷ୍ଟାଣ୍ଡାର୍ଡ଼ ଡେଭିଏସନ୍
দিয়া হয়েছে সেই জিনিসটা তো প্র্যাকটিক্যালি যদি তাকে দেখিব দিয়া হয়েছে ঠিক আছে কোন লেখা হয়েছে মিন ডেভিয়েশন এটি কোন দেওয়া হয়েছে মিন ডেভিয়েশন ইজ ডিফাইন্ড এজ দ্য অ্যারিথমেটিক মিন অফ দ্য অ্যাবসলিউট ডেভিয়েশন অফ অল দ্য ভ্যালু টেকেন অ্যাবাউট এনি সেন্ট্রাল ভ্যালু তো দেটি কি রয়েছে এম ডি ইকুয়াল টু সম অফ অল অ্যাবসলিউট ভ্যালু অফ ডেভিয়েশন ফ্রম এ মানে এটা হচ্ছে যাহা বি মিন রয়েছে আমার ডেভিয়েশন হয়েছিল যেতে বি তো সেগুলাকে আমি কোন করছি এড করলে ঠিক না তো এড করিকি বাই হচ্ছে নম্বর অফ ওজার বাই নাইন করেছিল তো সেই জিনিসটা এটি কোহা হয়েছে আর এটি কিছু না দেন যদি ভেরিয়ান্স কথা দেখো খালি স্কোয়ার রুট কথা কইতে সিম্পল কোন হয়ে যাব হ্যাঁ স্কোয়ার রুট হয়ে যাব ঠিক না তো ইয়ে হচ্ছে ভেরিয়ান্স কথা কইতে তো ভেরিয়ান্স কোন কইতে এস বি ইউ স্ট্যান্ডার্ড ডেভিয়েশন ইকুয়াল টু ভেরিয়ান্স রো তো তাকে বি কেতে বেলে ভেরিয়ান্স ইকুয়াল টু কি করি করি ভেরিয়ান্স ইকুয়াল টু এস বি রো স্কোয়ার বি করে আমি করব এই ভাবে আমি কোশ্চেন দেব দৌছে পড়ুছি যে ওকে তো এবাউট মিন আর ইয়ে বি মিন কো যাই বারে তো তাকে যেমন কইবে সেই জিনিসটা হয়ে যাবে ওকে আর কিছু গোটে ইম্পর্টেন্ট জিনিসটা কই দিয়ে দিই যেগুলো আপনি বারংবার বারংবার আসিযোগ এসব ডাইরেক্টলি হব কিছু প্রবলেম না ওকে তো এটাকে আমি আউট এ সেশন রাখবো যে সুন্দর করে দেবি যে যাহা দিয়ে সব মানে কোশ্চেন গুলো রয়েছে এই যে দেখো কোন দিয়ে আইছে আমি গ্রুপ ডাটা যদি দেখিবা তো তিনটা জিনিস থাকা ঠিক না গ্রুপ ডাটা আন গ্রুপ ডাটা এটি যদি গ্রুপ ডাটার কথা দিয়ে আইছে ইন্ডিয়া মন্থ তো এটি সিম্পল দেখো কখন হয়েছে না ইয়ে হচ্ছে মেন অফ হচ্ছে গ্রুপ ডাটা কেন কি ক্যালকুলেটর সবকিছু দেয়ার প্লাস হচ্ছে মেডেল ভ্যালু অফ হচ্ছে গ্রুপ ইয়ে গোটে রইলা সেকেন্ড হচ্ছে দেখো ইয়ে হচ্ছে কিছু না এই যদি মনে রয়েছে বল কথা যদি ন রয়েছে এই যে আউট এবং কিছু নাই এটা বলে যখন কবি রয়েছে এই রিজন যে সিম্পল এক্সাম্পল দিয়েছিলাম তিনটা ওকে এটা হচ্ছে এখন মোড কথা দেওয়া হচ্ছে এই জিনিসটা ওকে তো দেখিবা এবার আমি যদি ক্লিয়ারিটি করছি তিনটা জিনিস রয়েছে ওকে তো এই দেখো এটি মেন র তিনটা জিনিস যেমন দেখিয়ে দেবি কোন না গোটে হচ্ছে মেন অফ ইন্ডিভিজুয়াল সিরিজ যেটা আমি করলে সিম্পল ফাইভ এইট টেন ফিফটিন দেইথিব তো তার ভিতরে হচ্ছে পচারি দেবো এই যে মেনটা কেটে তো সিম্পল মেনটা যদি পচারলাম ফাইভ এইট টেন ফিফটিন এটা হচ্ছে মেনটা কেটে হবো না সিম্পল হয়ে যাব যোগ করে দেবো ফাইভ প্লস এইট প্লস ফিফটিন প্লস হচ্ছে টেন বাই হচ্ছে কেটে না ফোর করে দেওয়া যাবে না যেটা হচ্ছে ডাটা পয়েন্ট দেখবো ঠিক না তো সিম্পল এইটাকে আমি যাবো যাহা যে আমার সূত্র দেখো এটা হচ্ছে যেমন মিন ইকুয়াল টু যেমন সম হচ্ছে যাহা বি ডাটা এইটা বাই হচ্ছে তোমার হচ্ছে টেন সেটা ঠিক না এটা হচ্ছে তো তার সূত্র ঠিক না এই হচ্ছে ইন্ডিভিজুয়াল সিরিজ যেতেবেলে তোমার রহুছিল তো দেখি যে সেটি আসিছে না সিম্পলি হচ্ছে যোগ করিব তখন বাই হচ্ছে ফোর করিব ওকে আর হচ্ছে ঠিক না দেন যদি দেখো এটা হচ্ছে ইম্পর্টেন্ট আছে এরা যেমন কোথাও হচ্ছে না এই সেকেন্ডটা দেখো টু ওকে টু কোন না মিন অফ দ্য হচ্ছে ফ্রিকোয়েন্সি ডিস্ট্রিবিউশন ফ্রিকোয়েন্সি ডিস্ট্রিবিউশন কইলে মু যদি সাপোজ এটি কই দিয়ে এফ দেলি এফ রয়েছে কিছু মানে ভ্যালু গুলো যেমন বারো বারো তা ভিতর ফিফটি নাইন দেলি ধরা যাও ক্লিয়ার ফিফটি নাইন দেলি সেভেন্টি দেলি তারপরে যদি দেখিবা ফিফটি নাইন দেলি সেভেন্টি দেলি সেভাবে যদি কই দিলি তারপরে সাপোজ সেভেন্টি ওয়ান গোটে দেলি আর ওটা হচ্ছে সেভেন্টি টু গোটে দেলি সেভেন্টি থ্রি গোটে দেলি সেইভাবে যদি মু কইবি এফ কইছ ফ্রিকোয়েন্সি যেন রইলে ওকে তো ইয়ে চারথর ইয়ে হচ্ছে দুই থর ইয়ে হচ্ছে ধরা যাচ্ছে তিন থর ইয়ে হচ্ছে দুই থর ইয়ে হচ্ছে সেগুলো থর তো ইয়ে পচারিব এটি হচ্ছে তোমার কাঠ হচ্ছে কম না মেনটা কাঠ ক্লিয়ার তো কোশ্চেন এমনি হি রয়েছে আর কিছু না সিম্পলি কোশ্চেন রয়েছে তো প্রবলেম নাই এটি হচ্ছে মেনটা কোচ বা এমটা হচ্ছে কেটে ক্লিয়ার তো এইগুলো কোশ্চেন রয়েছে তো সমস্ত সূত্র হচ্ছে জানাই বাই হচ্ছে সমেশন এটি হচ্ছে তোমার হচ্ছে কম এফ ক্লিয়ার দেখি শুধু মাঝে কয়েকটা কেতবে কিছু প্রবলেম তো সম হচ্ছে এফ এফ বাই হচ্ছে সম হচ্ছে এফ